This program is sponsored by Orient Pest Solutions Private Limited. Pests are smart, we are smarter. It's co-sponsored by Ayush Communication, the best security solution. Be safe at your home or complex. Hello and welcome to 24 Hours TV. You're watching Breakfast News at 7 with Sushmita Haldar. Here are the top headlines of the day. Mayor Firhad Hakim on Thursday took oath as councillor at the Kolkata Municipal Corporation, following which the KMC House was conducted, where the Urban Development Minister was seen assuring councillors of various wards in connection with different development projects like increasing of water supply from Garden Ridge area and many others. Bollywood celebrities were seen gathering at Prime Minister Narendra Modi's office on Thursday. According to the media sources, PM Modi invited the film industry and assured to reduce GST rates on the movie tickets. The Bollywood celebs were quite happy with the center's decision. A severe fire broke out on the fourth floor of a building in Behala's Becharam Chatterjee Road on Thursday. According to the media report, fire was seen coming out from a closed room on the fourth floor of a building in Behala. No casualties have been reported so far. Let's take a small break before we proceed to further news. Telecom Enterprise and Retail Services, ISP Solutions, Last Mile Solutions and Maintenance, Computer Hardware and Peripherals, LAN Network, Setup and Maintenance, Network Hardware Sales and Services, CCTV and Biometric Attendance Equipments, AMCF System Maintenance, EPABX Solutions and Mutun Porisheva Pawar Jonno, Jogajog Korun Ayush Communications, Mobile Number 9239-3858. जब मेरे पापा को देखता हूँ जो वो बहुत डिप्रेशन में रहता है, बहुत फ्रस्ट्रेशन में रहते हैं। We'll be right back.
Welcome back after a small break. With an aim to encourage women empowerment, National Human Rights Organization President of Women's Cell, Ankita Sinha, organized a 3-day exhibition at Maniktola. Doshor has tried to bring together small-scale business women from various sectors to exhibit their collection at the Posh Mela. This is also a kind of woman empowerment. Woman empowerment is a phase. So, this shop is a fair one. This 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 is a fair one. তো আমি প্রথম জিনিসটা জানতে চাইছি যে এই বছর এই যে দশর ইভেন্ট করেছো উইমেন এমপাওয়ারমেন্ট নিয়ে কি নতুন আনার চেষ্টা করেছো দেখো তুমি এখানে দেখছোই আমার যখনই আসে মানে আমি কিন্তু আমার বুটিকসে একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকে কালেকশনসও ডিফারেন্ট ডিফারেন্ট থাকে তোমাকে আগেও বলেছি মানে যখন আমি দমদমে করেছি নর্থ কলকাতায় তো আমি প্রথম নয় আগেও করেছি তো নর্থ কলকাতায় কিন্তু আমার সেই বিষয়ে কোনো প্রবলেম হয় না কাস্টমারের যে পছন্দ হয় না বা কিছু এরকম না তবে এবার একটু তুমি দেখবে একটু কপারের কালেকশন মেখলা একটু নতুন ট্রেন্ড কিছু এনেছি যারা মানে একদম কোর ম্যানুফ্যাকচার যারা নিজে হাতে বানাচ্ছেন তো সেই কালেকশনসগুলো তো নতুন এসেছে তুমি তো দেখলেই একদম তোমাকে আমি দিচ্ছি আজকে নতুন কালেকশন নিয়ে গলার হার বলো বা কানের দুল আমি যে ভিতরে অনেকগুলো বুটিকস ঘুরে ঘুরে দেখছিলাম তো ওরা খুব রিজনেবল দাম আমি অবাক হয়ে গেছিলাম যে 10 টাকা থেকে শুরু অ্যাপারেল ছিল এটা কিন্তু খুবই ইউনিক কালেকশন আমরা সাধারণ পাবলিকের জন্য যেটা তুমি করেছো এই সবকটা ইউনো সরকারে অনেকগুলো উন্নয়নের কাজ আছে অনেকগুলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো প্রকল্প দিয়েছে সে মেয়েদের জন্য সে কন্যাশ্রী ও রূপশ্রী ও সেই প্রকল্প নিয়ে কি তুমি কোনো জিনিসে এগিয়ে চলেছো দেখো মমতা বন্দ্যোপাধ্যায় দিদি তো সবসময় আমাদের সাথেই আছেন ওনারা তো আছেন মাথার ওপর ঠিক আছে কিন্তু বেসিক্যালি আমি দুটো জিনিস একটু ফোকাস করতে চেয়েছি নাম্বার ওয়ান হচ্ছে পৌষ মেলা দেখো এটা বেসিক্যালি হয় শান্তিনিকেতনে তো অনেকেই কিন্তু আমরা পৌঁছতে পারি না যাই হোক আমাদের প্রফেশনাল কাজে হোক যাই হোক আমরা কিন্তু পৌঁছতে পারি না সেখানে তো সেখানে সেটার কিছু একটু আমেজ মানুষকে ফিল করা আমি জানি না পুরোটা হয়তো পেরেছি কি না কিন্তু কিছুটা আমেজ যদি ফিল করানো যায় অনেক বয়স্ক মানুষরা আছেন যারা হয়তো সেই জায়গাতে পৌঁছতে পারে না তো সেই আমেজটা একটু ফিল করানোর লাইক যদি করানো যায় সেটা একটু চেষ্টা করেছে আর ওমেন এম্পাওয়ারমেন্ট তো তুমি জানোই আমি সবসময়তেই চেষ্টা করি তো দুটো কারণে রদ দেখা কলা বেছে একসাথেই হলো আমার কিন্তু আমি একটা জিনিস শেষ করবো যে একা মেয়ের পক্ষে এই পুরো একটা সেট আপ ক্রিয়েট করা বা এতটা সুন্দর ইভেন্ট এস্টাবলিশ করা এটা কতটা চ্যালেঞ্জ হয় তোমার জন্য
দেখো বড় কথা হচ্ছে আমি আমার পাশে কিন্তু সবাই থাকে মোটামুটি, মানে এখানে যেমন হরিতকি বাগান দুর্গোৎসব কমিটি পুরোটাই আমার পাশে থেকেছেন একদম গ্রাসরুট লেভেল থেকে, মানে মার্কেটিং যখন শুরু হচ্ছে এখানে তখন ব্যানার বাঁধা ওনারা সঙ্গে থেকে করেছেন, প্লাস এখানে যখন আমাদের ডেকোরেটার্স কাজ করছে সব ডিজাইনিং চলছে ওনারা আমার সাথে রাত জেগে থেকেছেন, সব কিছু ওনারা হেল্প ছাড়া আমি হয়তো করতে পারতাম না। তো মানে আমার জানি না কেন হয়তো ভগবানের আশীর্বাদ আমি যেখানেই যাই আমার কিন্তু সাপোর্টিভ লোকজন আমি প্রচুর পাই, সবাই পাশে আছে তাই করতে পারি, একা তো নয় সবসময় আমরা। নিশ্চয়ই আমরা কিন্তু রীতিমতো অঙ্কিতাদিকে পেয়ে গেছি, অঙ্কিতাদি খুব সুন্দর কথাগুলো প্রতিবারই আমাদেরকে সুন্দর সুন্দরভাবে একটা সাজিয়ে গুজিয়ে কথা বলে, কিন্তু এই যে ইনিশিয়েটিভ প্রতিবার আমরা দেখি উইমেন এম্পাওয়ারমেন্টকে নিয়ে কাজ করে এটা কিন্তু আমরা মুখে ভাষায় বলে থাকি, কিন্তু কোথাও না কোথাও অঙ্কিতাদি এটা করে থাকেন, আর এবং এটা আমার মনে হয় প্রায় অনেকবারই দোসরে ইভেন্ট হয়েছে, কখনো গড়িয়াহাটে করেছো, কখনো দমদমে করেছো, এখন এবারে দেখছি তুমি মানিকতলায় করেছো, আগামী দিনে তোমার কী প্ল্যানস আছে আর কোথায় কোথায় মানে প্রোগ্রামস করার প্ল্যান আছে? দেখো আগামী দিনে তো স্কাই ইজ দ্য লিমিট, তো আমি একটুখানি প্রেফার করি যেখানে কোনো দিন এই ধরনের জিনিস হয়নি, যেখানে এই স্বাদ মানুষরা যে এলাকাতে পাননি তো সেখানে একটু পৌঁছবার চেষ্টা করি। আর প্ল্যানিং বলতে দেখো আমার তো বরাবর ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে একটা প্ল্যানিং থাকেই আগে, তো তার সাথে সাথে চেষ্টা করব যাতে একটু হ্যান্ডিক্যাপদের নিয়ে কোনো কাজ করা যায় বা এজেড মানুষদের নিয়ে যদি কিছু করা যায় সেটা আমি একবার চেষ্টা করে দেবো, একবার ট্রাই করবো, জানি না মানুষজন সবাই পাশে থাকে ডেফিনেটলি করবো, কারণ আমিতে তো কিছু হয় না, আমরা না হলে সাকসেসফুল হওয়া যাবে না। নিশ্চয়ই এই যে প্রকল্পটা এখন নিয়েছেন এটা খুব সুন্দর লেগেছে দেখতে, যে এজেডদের জন্য এই প্রকল্পটা সত্যি খুব সুন্দর। 24 hours TV অনেক অনেক শুভেচ্ছা জানাই, অ্যান্ড আমরা সবসময় তোমাদের সঙ্গে আছি, হোপফুলি তুমি যা কিছু প্রকল্প নিচ্ছ সেটা ইমপ্লিমেন্ট হোক, অ্যান্ড তার জন্য যতটা পারি আমরা সাপোর্ট করবো, এবং আমাদের দর্শক বন্ধুকে আমি অনুরোধ করবো প্লিজ আপনারা মানিকতলা আসবেন পৌষ মেলা অঙ্কিতা সিনহা দোসরে উদ্যোগে যে পৌষ মেলা আয়োজন হয়েছে ওটা প্লিজ আসবেন দেখবেন, খুব সুন্দর লাগবে। বাড়িতে বসে থাকলে তো আর খালি দেখা যায়, কিন্তু এখানে আসার পরে আপনি হয়তো মন বদলে কিনতেও পছন্দ করবেন, খুবই রিজনেবল অ্যামাউন্ট আর খুব সুন্দর সুন্দর কালেকশন এবং সব জিনিস এক ছাতে তলা, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না দোসর ছাড়া। আ মেজর ফায়ার ব্রোক আউট অ্যাট গারফাস রামলাল মার্কেট, a decorator's godown caught fire at 11 PM at night. 5 fire tenders were deployed at the spot. Fire has been brought to control. No major casualties have been reported. Further reports yet to come. The Indian Meteorology Department on Friday forecast a maximum temperature of 25 degrees while a minimum temperature may fall down to 13 degrees. But a clear sky is predicted for the day. You can also share news of your areas on our WhatsApp number. Follow us on Facebook, YouTube, and Twitter. Keep watching 24 Hours TV for the latest updates.